এটা হচ্ছে 5 বছর বাচ্চার একটা প্রেসক্রিপশন, যেটা মূলত সুনামধন্য হাসপাতাল থেকে দেওয়া হয়েছে। বাচ্চাটার প্রচুর বুকে কফ জমে গেছে এবং কাশি আছে। এখানে মোনাস 5 দেওয়া হয়েছে, টোফেন সিরাপ দেওয়া হয়েছে, ক্লাসিডো দেওয়া হয়েছে, কটন সিরাপ দেওয়া হয়েছে এবং নেবুলাইজ করার জন্য কিছু মেডিসিন দেওয়া হয়েছে। মোনাসটা মূলত কাশি এবং অ্যালার্জির কাজ করে থাকে, ভালো কাজ করে থাকে। টোফেন মূলত একটি অ্যান্টিহিস্টামিন সিরাপ এবং ক্লাসিডো একটি অ্যান্টিবায়োটিক সিরাপ এবং কটন হচ্ছে একটা স্টেরয়েড। এটা 3টা মিলে একটা প্যাকেজ হয়, যা একসাথে সেবন করলে ভালো কাজ করে। ক্লাসিডো অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে মোকোসোক্লাব ব্যবহার করতে পারেন। যাদের অনেক বেশি কফ থাকে, কাশি থাকে, তাদেরকে ডাক্তার অনেক সময় নেবুলাইজ করতে বলে। এই হচ্ছে নেবুলাইজের ঔষধ, যা মূলত 3 থেকে 4 বার দিনে ব্যবহার করতে হয় প্রয়োজন অনুযায়ী। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।